আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কাছে সানকা কোম্পানির একটি 6 ভোল্ট 4.5 এম্পিয়ারের ডাবল ব্যাটারির একটি চার্জার রিচার্জেবল ফ্যান। এই ফ্যানটি প্রবলেম হলো এসিতেও চলে না, ডিসিতেও চলে না। তো আমাদের প্রবলেমটা কি হতে পারে সেটি আমি আপনাদেরকে দেখানোর বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি ফ্যানটি খুলে রেখেছি, আমার এই সামনের স্ট্যান্ডটা খুলে রেখেছি। আপনাদেরকে বডিটা খুলেও দেখাবো কি প্রবলেম। তার আগে আমি সুইচগুলোকে চেপে দেখাবো। এই যে দেখেন, সুইচগুলো এমনি কাজ করতেছে, কিন্তু আমার এই লাইটগুলা জ্বলতেছে না, কোনো লাইট জ্বলতেছে না। তো আমরা প্রথমত কি করব, প্রথমত আমরা ব্যাটারিটি চেক করে নিব। দ্বিতীয়ত আমরা এই সুইচগুলো চেক করে নিব। সার্কিটের যে এই পুশ সুইচগুলো আছে, টাচ সুইচগুলো, এই সুইচগুলো আমরা সুন্দর করে চেক করে নেব। তো বন্ধুরা, শুরু করা যাক। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, এটি হলো এই যে সানকা কোম্পানির একটি ফ্যান। দেখতে পাচ্ছেন, আমি ফ্যানের যে অপর পার্টে যে লেখাটা ছিল সেটা আপনাদেরকে দেখালাম। আমি যে ব্যাক পার্টটা খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা দুইটা ব্যাটারি আছে সানকা কোম্পানির 6 ভোল্ট 4.5 এম্পিয়ার। তো আমরা ব্যাটারি ভোল্টেজ, ডিসি ভোল্টেজটা আগে মেপে দেখব আমাদের মাল্টিমিটারের সাহায্যে। তো দেখেন বন্ধুরা, আমার এই মিটারটিতে খেয়াল করবেন। আমি 6 ভোল্ট যেহেতু আমি 10-এ রাখবো, ডিসি ভোল্ট 10-এ রাখবো। রেখে আপনাদেরকে ডিসি ভোল্টের যে তার দুটা গেছে, এই দুইটা তারে ধরবো আমরা, যে কত ভোল্টেজ আছে সেটা দেখব। দেখেন, আমাদের মিটারে কোনো ভোল্ট শো করতেছে না। এই যে কোনো ভোল্ট শো করতেছে না, কারণ আমাদের ব্যাটারি দুটো কোনো চার্জ নেই। আমরা খুলে মেপে দেখব। প্রথমত এই যেটা মাইনাস, এটা প্লাস। দেখেন, এটাতে 1 ভোল্টও নেই। এটা যদি মাপি, দেখেন এটা আরও ড্যামেজ। তার মানে আমাদের ব্যাটারিটি ড্যামেজ হয়ে গেছে, ব্যাটারি বাদ। তো আমাদের যেহেতু ব্যাটারি বাদ, কারেন্টের তার লাগালে চলার কথা। তো আমরা কারেন্টের তার লাগাবো, এসি কট লাগে। এখানে যে আমাদের চার্জিংয়ের যে লাইটটি, রেড লাইটটি শো করতেছে। তো আমরা দেখুন যে সুইচ দিলাম, কিন্তু সুইচে কোনো কাজ করতেছে না। এলইডি লাইটেরও কোনো কাজ করতেছে না। তো আমাদের এই সার্কিটটা খুলে দেখব যে আমাদের এই সুইচগুলো ঠিক আছে কিনা। তো আমরা এই সুইচ দুটাকে শর্ট করে দেখাবো আপনাদেরকে। দুটাকে শর্ট করে দেখাবো। দেখেন, এই যে আমার ফ্যান ঘুরতেছে, শর্ট করে দিলে ফ্যানটা ঘুরতেছে। তারপরে দেখেন এখানে এই যে এলইডি লাইটটিও শো করতেছে। কারণ আমাদের এই সুইচগুলো খারাপ হয়ে গেছে, আমরা এই সুইচগুলো পাল্টে নেব।
দেখেন বন্ধুরা, সার্কিটটি আমরা খুলে নিয়েছি। এটি একটি রিমোট কন্ট্রোলার সার্কিট, রিমোট দিয়েও চলে, সেন্সর আছে। এখন আমাদের চার্জিংয়ে চলতেছে ফ্যানটি, কিন্তু এই সুইচগুলো কোনো কাজ করতেছে না, আমরা এই সুইচ তিনটাকে চেঞ্জ করে নেব, পরিবর্তন করে নেব। আগে এসি দিয়েও চলতো না, কারণ এই সুইচটি খারাপের কারণে কোনো কাজ করতো না, দিদাই কারেন্টও চলতো না। তো এখন আমি এটাতে শর্ট করে দিয়েছি, যার কারণে ফ্যানটি চলতেছে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি এই সুইচগুলোকে চেঞ্জ করব, তারপর আপনাদেরকে দেখাবো। ঠিক খুলে নিব। দেখতে পাচ্ছেন আমরা যে সুইচগুলোকে খুলে নিচ্ছি, সুইচগুলো ডিস্টার্ব। আমরা তিনটা সুইচ খুলে নিব। যেটা আমাদের নতুন সুইচ, এটা আমাদের পুরাতন সুইচ। এটা নতুন সুইচ, এটা পুরাতন, এটি বাদ, আর এটা আমরা এখানে লাগাবো। দেখেন আমরা যে সুইচ তিনটাকে বসিয়ে নিলাম, এখন সোল্ডারিং করবো, বাংলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই যে সুন্দর করে সোল্ডারিং করে নিচ্ছি। আমরা এই যে সুন্দর করে সোল্ডারিং করে নিলাম, তিনটা সুইচ লাগিয়ে নিলাম। তো এখন আমরা এটাকে আবার একটু দেখব, ব্যাটারি ছাড়াই এসি লাগিয়ে দেখব আমরা, যে আমরা এসি লাগিয়েছি, চার্জ হচ্ছে। তো এটা হলো আমাদের ল্যাম্প সুইচ। এই যে দেখেন আমাদের ল্যাম্পটি জ্বলছে এই সুইচটা দিয়ে, এটা আগে জ্বলে নাই। এটা হলো আমাদের ফ্যান সুইচ, এটা দিলে ফ্যান চলবে। এই যে দেখেন ফ্যান চলতেছে এটা দিয়া, এটা লোয়ে চলতেছে, এটা হলো হাই। হ্যাঁ, তো আমাদের এই সুইচটাও ঠিক আছে। আর এটা হলো সেভিং মোডস, এটা অন করার পরে এটা দিলে এটা চলবে, সেভিং মোডস। তিনটা সুইচে আমাদের ওকে আছে। তো এখন আমরা এটাকে অফ করে নিব, চার্জিং লাইনটা খুলে নিব, নিয়ে আবার নাট লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তারপরে কাস্টমার যদি ব্যাটারি পাল্টাতে বলে আমরা ব্যাটারি পাল্টিয়ে দিব। তো আমাদের এই কাজটা আপনাদেরকে দেখালাম, যে কি কারণে ফ্যান ঘুরে না এসিতে ডিসিতে। তো আপনাদের দেখালাম যে এই সুইচগুলো খারাপ থাকলে আমাদের এসিতেও চলবে না, ডিসিতেও চলবে না। হ্যাঁ, এই সুইচগুলো আপনারা বাজার থেকে কিনে নেবেন, নিয়ে আপনারা নিজেরাই নিজেদের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন। তো এটাকে আমরা এখন ফিটিং করে নিই। নাট লাগানো শেষ, এখন আমরা এটাকে ফিটিং করে নিব।
এই যে দেখেন রেড লাইটটা আমার চার্জিংয়ে জ্বলতেছে। তো আমাদের এটা হলো এলইডি, যে এলইডি এটা ওকে। এটা হলো ফ্যান, ওকে। আমাদের এখানে বাজতেছে, পাখা টাল হয়েছে নেটটা, যার কারণে বাজতেছে। তো ওকে।